এর সুবিধার্থে আমরা পাওয়ার কেবল পাওয়ার দিয়ে নিয়েছি। রিমোটটি পাশে রেখে দিলাম। কাঙ্ক্ষিত অ্যাম্প্লিফায়ার এর ফেজ এটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পাওয়ার অন করে নিচ্ছি। এটি পাওয়ার বাটন। এখানে অনেকগুলো ইকুয়ালাইজার দেখতে পাচ্ছেন। ইকুয়ালাইজার দিয়ে আপনি ইচ্ছামতো সাউন্ড বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন ইনস্ট্রুমেন্টের। এখানে অনেকগুলো মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, 1 2 3 4 চারটি মাইক্রোফোন। চারটি মাইক্রোফোনের এটি হলো মেইন ভলিউম মাইক্রোফোনের, এটি হলো মিড হাই, এটি হলো এম মিড, এটা এম লো, এটা ইকো এবং এটা রিপিটের জন্য সাউন্ড যাতে রিপিট হয় সেক্ষেত্রে এটি ডিসপ্লে ভলিউম। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত অ্যাম্প্লিফায়ারের জন্য